আসসালামু আলাইকুম দর্শক, আমি দীপাস কিচেন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সাথে আজকে একটি রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে চিকেন কাচ্চি বিরিয়ানি। চলুন পুরো রেসিপিটি তাহলে দেখে নেওয়া যাক। একটা কাচের বাটিতে 6 পিস মুরগি নিয়ে নিয়েছি রোস্ট সাইজের। আর এখানে লবণ দিয়ে দিলাম 1.5 চা চামচ, এখানে জিরা বাটা 1.5 চা চামচ, 2 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চা চামচ রসুন বাটা দিচ্ছি। এখানে আমি জয়ফল আর জয়ত্রী একসঙ্গে করে বেটে নিয়েছি। এখানে 2 টুকরা জয়ত্রী এবং অর্ধেকটা জয়ফল। এখানে আমি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 2 চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি 2-3 টুকরা তেজপাতা, দারচিনি, 2টা কালো এলাচ, সাদা এলাচ এবং 5-6 টুকরা কাঁচামরিচ এটা মাথায় একটু চিড়ে নিয়েছি, এভাবে দিয়ে দিচ্ছি। 1 কাপ টক দই দিয়ে দিচ্ছি। এটা আমি সুন্দর মতো মেখে নিচ্ছি। এবার আমি আধা কাপ টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা দিয়ে সুন্দর মতো মেখে নিতে হবে। টমেটো সসটা এখানে অবশ্যই ইউজ করবেন আপনারা, তাহলে বিরিয়ানির টেস্টটা অনেক ভালো আসবে। এবার আমি এখানে অ্যাড করছি সয়াবিন তেল। এখানে আমি 1 কাপ মতো সয়াবিন তেল নিয়েছি। সয়াবিন তেল দিয়ে সুন্দর মতো মেখে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আপনারা অবশ্যই দিবেন, ঘিটাতে বিরিয়ানির টেস্টটা অনেক সুন্দর আসবে। এখানে আমি 3 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে আবার সুন্দর মতো মেখে নিচ্ছি। ঘিটা দিয়ে সুন্দর মতো মেখে নিয়ে আমি এখন 1 চা চামচ চিনি দিয়ে আবার একটু মেখে নিচ্ছি। সুন্দর মতো মেখে নেবেন মুরগিটা। ব্যাস আমার মাখানো হয়ে গেছে। এভাবে আমি আধা ঘন্টা এটা রেস্টে রেখে দিব। আপনারা অবশ্যই আধা ঘন্টা রেখে দিবেন। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে তেল নিয়ে নিচ্ছি বেশি করে। এটাতে আমি বেরেস্তা করে নিব। বেরেস্তার জন্য একটু তেলটা বেশি নিলে বেরেস্তাটা ভালো হয়। এখানে আমার তেলটা প্রায় হিট হয়ে এসেছে। আমি এবার ফ্রাই প্যানে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। কিছুটা পেঁয়াজের ব্রাউন কালার এসে গেছে। বেরেস্তাটা অবশ্যই আপনারা সুন্দর মতো ভেজে নেবেন। দেখবেন বেরেস্তাটা যেন পুড়ে না যায়। সেক্ষেত্রে বেরেস্তা সম্পূর্ণ কালার আসার আগে চুলাটা অফ করে দিবেন। অনেক সময় নামাতে নামাতে একটু কালো হয়ে আসে। ব্যাস আমার বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে বেরেস্তাটা নিয়ে নিয়েছি। আমি এখানে বেরেস্তার মধ্যে 2 চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি আধা কাপ কাজু বাদাম এবং আধা কাপ কিশমিশ একসঙ্গে মিক্সড করে রেখেছিলাম। বাদামগুলো টুকরা করে কেটে নিয়েছি। এখানে আমি 2 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। বিরিয়ানিতে আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই প্রসেসটা করে নিতে, তাহলে দেখবেন বিরিয়ানির টেস্টটা অনেক সুন্দর আসবে। লাস্টে আমি এখানে 2 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ব্যাস ঘি দেওয়া হয়ে গেল। এবার আমি সুন্দর মতো মেখে নিচ্ছি। আমার মাখানো হয়ে গিয়েছে, ওটা সাইডে রেখে দিলাম। এবার একটা বাটিতে আমি গুঁড়া দুধ নিচ্ছি আধা কাপ। এটার মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি 1 কাপ মতো। দুধটার মধ্যে আমি 1 চা চামচ চিনি অ্যাড করছি এবং 1 চা চামচ টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। এবং এখানে আমি 2 চা চামচ
ঘি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এটা রেডি করে আপনারা রেখে দিবেন। এটা একদম শেষে আমার বিরিয়ানিতে লাগবে। এখানে আমি একটা পাতিল নিয়েছি, পাতিলে আমি বেশি করে পানি নিয়ে নিয়েছি। এটাতে আমি প্রথমে 1 চা চামচ শাহি জিরা দিয়ে দিচ্ছি, কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এবং লবণ দিয়ে দিচ্ছি 2 চা চামচ। পানিটা ফোটা পর্যন্ত ওয়েট করব। আমি পানিটার মধ্যে 2 টুকরা এলাচ, তেজপাতা এবং দারচিনি দিয়ে দিলাম এবং 1 টুকরা লেবু চিপে দিয়ে দিচ্ছি। আমি এই পানিটার মধ্যে বিরিয়ানি চাউলটা 80% সিদ্ধ করে নিব। এজন্য আমি এখানে 2.5 কাপ বাসমতি চাউল নিয়েছি। এটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। পানিটা যখন সুন্দর মতো গরম হয়ে আসবে ঠিক তখনই আপনারা এই চাউলটা দিবেন। একটা জিনিস মাথায় রাখবেন, চাউলটা ঠিক আপনারা ঘড়ি ধরে, বাসমতি চাউল হলে এটা 8 মিনিট জাল দিবেন। ঘড়ি ধরে ঠিক 8 মিনিট। বাসমতি চাউলটা একটু টাইম লাগে, আর পোলাও চাউল যদি দিয়ে আপনারা করেন তাহলে অবশ্যই এটা 6 মিনিট হলে হয়ে যাবে। ব্যাস, আমার চাউলটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। আমি একটা ট্রেতে এটা নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর ঝরা হয়েছে। এভাবে আমি সাইডে রেখে দিব। এবার আমি একটা পাতিল নিব। এবার যে চিকেনটা আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা পাতিলের মধ্যে এক এক করে দিয়ে দিব। মাংসটা যখন দিবেন অবশ্যই খেয়াল করবেন মাংসের যে অংশটা একটু মোটা থাকে সেটা নিচের দিকে দিয়ে দিবেন, তাহলে মাংসটা সুন্দর মতো সিদ্ধ হয়ে আসবে। আর আমি এই বিরিয়ানিটাতে এক্সট্রা কোনো পানি ইউজ করব না। আমি সম্পূর্ণ চিকেনটা পাতিলের মধ্যে সুন্দর মতো দিয়ে দিচ্ছি এবং যে বেরেস্তাটা রেডি করে রেখেছিলাম সেটা আমি মুরগিটার উপরে সুন্দর মতো চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আমি আসলে এই বিরিয়ানিটা লেয়ারে লেয়ারে করব। এভাবে লেয়ার করে করলে বিরিয়ানিটা অনেক সুন্দর হয় এবং ঝরা ঝরা থাকে। এখানে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা বাসমতি রাইসটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আগে অর্ধেকটা দিচ্ছি, অর্ধেকটা দিয়ে সুন্দর মতো মাংসটাকে কাভার করে দিচ্ছি। এবার আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি কিছুটা। শেষ পর্যায়ে আমি পুরা রাইসটা সুন্দর মতো সেট করে দিচ্ছি। ব্যাস, এবার বেরেস্তা দিয়ে দিচ্ছি আর আমি আগে থেকে যে দুধটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার ফুড কালার ইউজ করছি, এখানে জাফরানের রং দিয়ে দিয়েছি। একদম শেষে এখানে আমি 1 চা চামচ কেওড়া জল, 1 চা চামচ গোলাপ জল নিয়ে নিয়েছি। এটা দিয়ে দেওয়ার পরে এভাবে আটা দিয়ে পাতিলের মুখটা সুন্দর করে টাইট করে দিচ্ছি যেন কোনো রকম বাতাস বেরোতে না পারে। আসলে এটা সুন্দর ভাপে হবে, এজন্য। ব্যাস, আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার চুলার জালটা খেয়াল করবেন, ফার্স্টে চুলার জালটা হাই হিটে রাখবেন ঘড়ি ধরে 5 মিনিট। এভাবে উপরে কোনো যদি ছিদ্র থাকে তাহলে শুধু একটু হালকা একটু ছিদ্র রেখে পুরাটা কভার করে দিবেন এবং 5 মিনিট হয়ে গেলে জালটা ঠিক আমি যেভাবে দিয়েছি এভাবে একদম দমে রেখে দিবেন ঠিক 45 মিনিট। 45 মিনিট পরে আপনারা বিরিয়ানিটা নামিয়ে নেবেন। ব্যাস, আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এবার আমি খুলে দেখছি ভিতরে কি অবস্থা। বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে উপর থেকে। এখন আমি গরম গরম বিরিয়ানিটা পরিবেশন করব।
আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এবং আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।